সেদিন বরষা ঝড়ো ঝড়ো ঝরে। কহিল কবির স্ত্রী, রাশি রাশি মিল করিয়াছ জাড়, রচিতেছ বসি পুঁথি বড় বড়, মাথার উপরে বাড়ি পড় পড়, তার খোঁজ রাখো কি? গাঁথিছ ছন্দ দীর্ঘ হ্রস্ব, মাথা ও মুন্ড ছাইও ভস্য, মিলিবে কি তাহে হস্তি অশ্ব, না মিলে শস্য কণা? অন্ন জোটে না, কথা জোটে মেলা, নিশিদিন ধরে এ কি ছেলে খেলা? ভারতীরে ছাড়ি ধরো এই বেলা লক্ষ্মীর উপাসনা। ওগো ফেলে দাও পুঁথি ও লেখনি, যা করিতে হয় করহ এখনি। এত শিখিয়াছ এটুকু শেখনি, কিসে করিয়া সে দুটো? দেখি সে মূরতি সর্বনাশিয়া, কবির পারান উঠিল ত্রাসিয়া, পরিহাস ছলে ঈষৎ হাসিয়া, কহে জুড়ি গড়পট। ভয় নাহি করি ও মুখ নাড়ারে, লক্ষ্মী সদয় লক্ষ্মী ছাড়ারে, ঘরেতে আছেন নাইকো ভাঁড়ারে, এ কথা শুনিবে কে বা? আমার কপালে বিপরীত ফল, চপলা লক্ষ্মী মোরে অচপল, ভারতী না থাকে ধীর এক পল, এত করি তাঁর সেবা। তাই তো কপাটে লাগাইয়া খিল, স্বর্গে মর্তে খুঁজিতেছি মিল, আনমনা যদি হই এক তিল, অমনি সর্বনাশ। মনে মনে হাসি মুখ করি ভার, কহে কবি যায়া, পারি না কোয়ার, ঘর সংসার গেল ছাড়ে খার, সব তাতে পরিহাস। এতে কি বলিয়া বাঁকায়ে মুখানি, সিঞ্জিত করি কাকন দুখানি, চঞ্চল করে অঞ্চল টানি, রোষ ছলে যায় চলি। হেরিসে ভুবন গর্ব দমন, অভিমান বেগে অধীর গমন, উচাটন কবি কহিল, অমন যেও না হৃদয় দলি, ধরা নাহি দিলে ধরিব দুপায়। কি করিতে হবে বল সে উপায়? ঘর ভরে দিবা সোনায় রূপায়, বুদ্ধি যোগাও তুমি। একটুকু ফাঁকা যেখানে যা পাই, তোমার মূরতি সেখানে চাপাই, বুদ্ধির চাষ কোনখানে নাই, সমস্ত মরুভূমি। হয়েছে হয়েছে, এত ভালো নয়, হাসিয়া রসিয়া গৃহিণী ভনয়, যেমন বিনয় তেমনি প্রণয়, আমার কপাল গুনে। কথার কখনো ঘটেনি অভাব, যখনই বলেছি পেয়েছি জবাব। একবার ওগো বাক্য নবাব, চলো দেখি কথা শুনে। শুভ দিন ক্ষণ দেখো পাঁজি খুলে, সঙ্গে করিয়া লহ পুঁথি গুলে, ক্ষণিকের তারে আলস্য ফুলে, চলো রাজসভা মাঝে। আমাদের রাজা গুণীর পালক, মানুষ হইয়া গেল কত লোক, ঘরে তুমি জমা করিলে শোলক, লাগিবে কিসের কাজে? কবির মাথায় ভাঙি পড়ে বাজ, ভাবিল বিপদ দেখিতেছি আজ, কখনো জানিনে রাজা মহারাজ কপালে কি জানি আছে। মুখে হেসে বলে, এই বই নয়। আমি বলি, আরো কি করিতে হয়, প্রাণ দিতে পারি, শুধু জাগে ভয় বিধবা হইবে পাছে। যেতে যদি হয় দেরিতে কি কাজ, তরা করে তবে নিয়ে এসো সাজ, হেমকুণ্ডল মণিময় তাজ, কেউর কনকহার। বলে দাও মোর সারথিরে ডেকে, ঘোড়া বেছে নেয় ভালো ভালো দেখে, কিঙ্কর গণ সাথে যাবে কে কে, আয়োজন করো তার। ব্রাহ্মণী কহে, মুখাগ্রে যার বাঁধে না কিছুই, কি চাহে সে আর, মুখ ছুটাইলে রথাস্যে তার, না দেখিয়া আবশ্যক। নানা বেশভূষা হীরা রূপা সোনা, এনেছি পাড়ার করি উপাসনা, সাজ করে লাও পুরায় বাসনা,
রসনা ক্ষান্ত হোক। এতেক বলিয়া তরিত চরণ, আনে বেশবাস নানান ধরন, কবি ভাবে মুখ করি বিবরণ, আজিকে গতিক মন্দ। গৃহিণী স্বয়ং নিকটে বসিয়া তুলিল তাহারে মাজিয়া ঘষিয়া, আপনার হাতে যতনে কষিয়া পরাইল কটিবন্ধ। উষ্ণে শানি মাথায় চড়ায়, কণ্ঠে আনিয়া কণ্ঠে জড়ায়, অঙ্গদ দুটি বাহুতে পরায়, কুণ্ডাল দেয় কানে। অঙ্গে যতই চাপায় রতন, কবি বসি থাকে ছবির মতন, প্রেয়সীর নিজ হাতের যতন, সেও আজি হার মানে। এই মতে দুই প্রহর ধরিয়া, বেশভূষা সব সমাধা করিয়া, গৃহিণী নিরখে ঈষদ সরিয়া, বাঁকায় মধুর গ্রীবা। হেরিয়া কবির গম্ভীর মুখ, হৃদয়ে উপজে মহা কৌতুক, হাসি উঠে কহে ধরিয়া চিবুক, আমরি সেজেছ কি বা। ধরিল সম্মুখে আরশি আনিয়া, কহিল বচন অমিয় ছানিয়া, পুরো নারীদের পরাণ হানিয়া, ফিরিয়া আসিবে আজি। তখন দাসীরে ভুলো না গর্বে, এই উপকার মনে রেখো তবে, মরিও এমনি পড়াইতে হবে, রতনভূষণ রাজি। কোলের উপরে বসি বাহু পাশে, বাঁধিয়া কবিরে সোহাগে সহাসে, কপল রাখিয়া কপলের পাশে, কানে কানে কথা কয়। দেখিতে দেখিতে কবির অধরে, হাসি রাশি আর কিছুতে না ধরে, মুগ্ধ হৃদয়ে গলিয়া আদরে, ফাটিয়া বাহির হয়। কহে উচ্ছ্বসী, কিছু না মানিব, এমনি মধুর শ্লোক বাখানিব, রাজভাণ্ডার টানিয়া আনিব ও রাঙা চরণ তলে। বলিতে বলিতে বুক ওঠে ফুলি, উষ্ণিস পরা মস্তক তুলি, পথে বাহিরায় গৃহদ্বার খুলি, দ্রুত রাজগৃহে চলে। কবির রমণী কুতূহলে ভাসে, তাড়াতাড়ি উঠি বাতায়ন পাশে, উঁকি মারি চায়, মনে মনে হাসে, কালো চোখে আলো নাচে। কহে মনে মনে বিপুল পুলকে, রাজপথ দিয়ে চলে এত লোকে, এমনটি আর পড়িল না চোখে, আমার যেমন আছে। এদিকে কবির উৎসাহ ক্রমে, নিমেষে নিমেষে আসিতেছে কমে, যখন বসিল নৃপ আশ্রমে, মরিতে পাইলে বাঁচে। রাজসভাসদ সৈন্য পাহারা, গৃহিণীর মতো নহে তো তাহারা, সারি সারি দাড়ি করে দিশাহারা, হেথা কি আসিতে আছে। হেসে ভালোবেসে দুটো কথা কয়, রাজসভা গৃহ হেন ঠাঁই নয়, মন্ত্রী হইতে দাঁড়ি মহাশয়, সবে গম্ভীর মুখ। মানুষে কেন যে মানুষের প্রতি ধরিয়াছে হেন জমের মূরতি, তাই ভাবি কবি না পায় ফুরতি, দমে যায় তার বুক। বসি মহারাজ মহেন্দ্র রায়, মহোচ্চগিরি শিখরের প্রায়, জন অরণ্য হেরিছে হেলায়, অচল অটল ছবি। কৃপানির ঝড় পড়িছে ঝরিয়া, শত শত দেশ সরস করিয়া, সে মহামহিমা নয়ন ভরিয়া, চাহিয়া দেখিল কবি। বিচার সমাধা হইল যাবে, শেষে ইঙ্গিত পেয়ে মন্ত্রী আদেশে, জোর করপুটে দাঁড়াইল এসে দেশের প্রধান চর। অতি সাধুমতো আকার প্রকার, এক তিল নাহি মুখের বেকার, ব্যবসা যে তার মানুষ শিকার, নাহি জানে কোন নর। ব্রত নানা মত সতত পালয়ে, এক কানা করি মূল্য না লয়ে, ধর্মোপদেশ আলয়ে আলয়ে, বিতরিছে যাকে তাকে। চোরা কটাক্ষ চক্ষে ঠিকরে, কি ঘটিছে কার, কে কোথা কি করে, পাতায় পাতায় শিকড়ে শিকড়ে, সন্ধান তার রাখে। নামাবলী গায়ে বৈষ্ণব রূপে,
যখন সে আসি প্রণমিল ভূপে, মন্ত্রী রাজারে অতি চুপে চুপে কি করিল নিবেদন। অমনি আদেশ হইল রাজার, দেহ এরে টাকা ৫০০০। সাধু সাধু কহে সভার মাঝার যত সভাসদজন। পুলক প্রকাশে সবার গাত্রে, এ যে দান ইহা যোগ্য পাত্রে, দেশের আবাল বনিতা মাত্রে ইথে না মানিবে দেশ। সাধু নুয়ে পড়ে নম্রতা ভরে, দেখি সভাজন আহা আহা করে। মন্ত্রীর শুধু জাগিল অধরে ঈষৎ হাস্যলেশ। আসে গুটি গুটি বইয়া করণ, ধুলি ভরা দুটি লইয়া চরণ, চিহ্নিত করি রাজাস্তরণ পবিত্র পদ পঙ্কে। ললাটে বিন্দু বিন্দু ঘর্ম, বলি অঙ্কিত শিথিল চর্ম, প্রখর মূর্তি অগ্নি শর্ম, ছাত্র মরে আতঙ্কে। কোন দিকে কোন লক্ষ্য না করে, পড়ি গেল শ্লোক বিকট হাঁ করে। মটর কড়াই মিশায় কাঁকরে, চিবাইল যেন দাঁতে। কেহ তার নাহি বুঝে আগু পিছু, সবে বসি থাকে মাথা করি নিচু। রাজা বলে, এরে দক্ষিণা কিছু দাও দক্ষিণ হাতে। তারপরে এলো গণৎকার, গণনায় রাজা চমৎকার। টাকা ঝন ঝন ঝনৎকার, বাজা এসে গেল চলে। আসে এক বুড়া গণ্যমান্য, করপুটে লয়ে দুর্বাধান্য। রাজা তার প্রতি অতি বদান্য, ভরিয়া দিলেন থলে। আসে নট ভাট রাজপুরোহিত, কেহ একা কেহ শিষ্য সহিত। কারো বা মাথায় পাগড়ি লোহিত, কারো বা হরিত বর্ণ। আসে দ্বিজগণ পরমারাধ্য, কন্যার দায় পিতার শ্রাদ্ধ। যার যথা মত পায় বরাদ্দ, রাজা আজি দাতা কর্ণ। যে যাহার সবে যায় সভবনে, কবি কি করিবে ভাবে মনে মনে। রাজা দেখে তারে সভাগৃহ কোণে, বিপন্ন মুখ ছবি। কহে ভূপ, কোথা বসিয়া কে ওই? এসো তো মন্ত্রী সন্ধান লই। কবি কহি উঠে, আমি কেহ নই, আমি শুধু এক কবি। রাজা কহে, বটে, এসো এসো তবে, আজিকে কাব্য আলোচনা হবে। বসাইল কাছে মহা গৌরবে, ধরি তার কর দুটি। মন্ত্রী ভাবিল, যাই এই বেলা, এখন তো শুরু হবে ছেলে খেলা। কহে, মহারাজ কাজ আছে মেলা, আদেশ পাইলে উঠি। রাজা শুধু মৃদু নাড়িল হস্ত, নৃপ ইঙ্গিতে মহা তটস্থ বাহির হইয়া গেল সমস্ত সভাস্থ দলবল। পাত্র মিত্র অমাত্য আদি, অর্থী প্রার্থী বাদী প্রতিবাদী, উচ্চ তুচ্ছ বিবিধ উপাধি, বন্যার যেন জল। চলে গেল যাবে সভ্য সুজন, মুখোমুখি করি বসিলা দুজন। রাজা বলে, এবে কাব্য কুজন আরম্ভ কর কবি। কবি তবে দুই কর জুড়ি বুকে, বাণী বন্দনা করে নতমুখে। প্রকাশ জননী নয়ন সম্মুখে, প্রসন্ন মুখ ছবি। বিমল মানস সরস বাসিনী, শুক্ল বাসনা শুভ্র হাসিনী। বীণা গঞ্জিত মঞ্জু ভাসিনী, কমল কুঞ্জাসনা। তোমারে হৃদয়ে করিয়া আসীন, সুখে গৃহকোণে ধনমানহীন। খ্যাপার মতন আছে চিরদিন, উদাসীন আনমনা।
চারিদিকে সবে বাটিয়া দুনিয়া, আপন অংশ নিতেছে গনিয়া। আমি তব স্নেহ বচন শুনিয়া, পেয়েছি স্বর্গ সুধা। সেই মোর ভালো, সেই বহু মানি, তবু মাঝে মাঝে কেঁদে ওঠে প্রাণী। সুরের খাদ্যে জানো তো মা বাণী, নরের মিটে না ক্ষুধা। যা হবার হবে সে কথা ভাবি না, মাগো একবার ঝংকার বিনা। ধরহ রাগিনী বিশ্বপ্লাবিনী, অমৃত উৎস ধারা। যে রাগিনী শুনি নিশিদিন মান, বিপুল হর্ষে দ্রব ভগবান। মলিন মর্ত মাঝে বহমান, নিয়ত আত্মহারা। যে রাগিনী সদা গগনে ছাপিয়া, হোমশিখা সম উঠিছে কাঁপিয়া। অনাদি অসীমে পড়িছে ঝাঁপিয়া, বিশ্বতন্ত্রী হতে। যে রাগিনী চির জন্ম ধরিয়া, চিত্ত কুহরে উঠে কুহরিয়া। অশ্রু হাসিতে জীবন ভরিয়া, ছুটে সহস্র স্রোতে। কে আছে কোথায়, কে আসে কে যায়, নিমেষে প্রকাশে নিমেষে মিলায়। বালুকার পরে কালের বেলায়, ছায়া আলোকের খেলা। জগতের যত রাজা মহারাজ, কাল ছিল যারা কোথা তারা আজ। সকালে ফুটিছে সুখ দুঃখ লাজ, টুটিছে সন্ধ্যা বেলা। শুধু তার মাঝে ধ্বনিতেছে সুর, বিপুল বৃহৎ গভীর মধুর। চিরদিন তাহে আছে ভরপুর, মগন গগন তল। যে জন শুনেছে সে অনাদি ধ্বনি, ভাসাইয়ে দিয়েছে হৃদয়ে তরণী। জানে না আপনা, জানে না ধরণী, সংসার কোলাহল। সেজন পাগল, পরাণ বিকল, ভবকুল হতে ছিঁড়িয়া শিকল। কেমনে এসেছে ছাড়িয়া সকল, ঠেকেছে চরণে তব। তোমার অমল কমল গন্ধ, হৃদয়ে ঢালিছে মহা আনন্দ। অপূর্ব গীত অলোক ছন্দ, শুনিছ নিত্য নব। বাজুক সে বীণা, মজুক ধরণী, বারেকের তরে ভুলাও জননী। কে বড় কে ছোট, কে দীন কে ধনী, কে বা আগে কে বা পিছে। কার জয় হলো কার পরাজয়, কাহার বৃদ্ধি কার হলো ক্ষয়। কে বা ভালো আর কে বা ভালো নয়, কে উপরে কে বা নিচে। গাথা হয়ে যাক এক গীতরাবে, ছোট জগতের ছোট বড় সবে। সুখে পড়ে রবে পদপল্লবে, যেন মালা একখানি। তুমি মানুষের মাঝখানে আসি, দাঁড়াও মধুর মূরতি বিকাশী। কুন্দ বরণ সুন্দর হাসি, বিনা হাতে বিনা পানি। ভাসিয়া চলিবে রবি শশী তারা, সারি সারি যত মানবের ধারা। অনাদিকালের পান্থ যাহারা, তব সঙ্গীত স্রোতে। দেখিতে পাইব ভূমি মহাকাল, ছন্দে ছন্দে বাজাইছে তাল। 10 দিক বধূ খুলি কেশজাল, নাচে 10 দিক হতে। এতেক বলিয়া ক্ষণপরে কবি, করুণ কথায় প্রকাশিল ছবি। পুণ্য কাহিনী রঘুকুল রবি, রাঘবের ইতিহাস। অসহ দুঃখ সহি নিরবধি, কেমনে জনম গিয়েছে দগধি। জীবনের শেষ দিবস অবধি, অসীম নিরাশ্বাস। কহিল বারেক ভাবি দেখো মনে, সেই একদিন কেটেছে কেমনে। যেদিন মলিন বাকলস বসনে, চলিলা বনের পথে। ভাই লক্ষণ বয়স নবীন, ম্লান ছায়া সম বিষাদ বিলীন। নববধূ সীতা আভরণহীন, উঠিলা বিদায় রথে। রাজপুরী মাঝে উঠে হাহাকার, প্রজা কাঁদিতেছে পথে সারে সার। এমন বজ্র কখনো কি আর পড়েছে এমন ঘরে। অভিষেক হবে উৎসবে তার, আনন্দময় ছিল চারিধার। মঙ্গল দ্বীপ নিবিয়া আধার, শুধু নিমেষের ঝড়ে। আর একদিন ভেবে দেখো মনে, যেদিন শ্রীরাম লয়ে লক্ষণে ফিরিয়া নিভৃত কুটির ভবনে।
দেখিলা জানকী নাহি। জানকী জানকী আর তো রোদনে ডাকিয়া ফিরিলা কাননে কাননে। মহা অরণ্য আধার আননে রহিল নীরবে চাহি। তারপরে দেখো শেষ কোথায় এর, ভেবে দেখো কথা সেই দিবসের। এত বিষাদের এত বিরহের এত সাধনের ধন, সেই সীতা দেবী রাজসভা মাঝে বিদায় বিনয়ে নমি রঘুরাজে। দ্বিধা ধরা তলে অভিমানে লাজে হইলা অদর্শন। সে সকল দিন সেও চলে যায়, সে অসহ শোক চিহ্ন কোথায়? যায়নি তো একে ধরণীর গায়ে অসীম দগ্ধ রেখা। দ্বিধা ধরা ভূমি জুড়েছে আবার, দণ্ডক বনে ফুটে ফুলভার। সরজুর কুলে দুলে তৃণসার প্রফুল্ল শ্যামলেখা। শুধু সেদিনের একখানি সুর চিরদিন ধরে বহু বহু দূর কাঁদিয়া হৃদয় করেছে বিধুর মধুর করুণ তানে। সে মহাপ্রাণের মাঝখানটিতে যে মহারাগিনী আছিল ধ্বনিতে, আজিও সে গীত মহাসঙ্গীতে বাজে মানবের কানে। তারপরে কবি কহিল সে কথা, কুরু পাণ্ডব সমর বারতা, গৃহ বিবাদের ঘোর মত্ততা ব্যাপিল সর্বদেশ। দুইটি যমজ তরু পাশাপাশি ঘর্ষণে জলে হুতাশন রাশি। মহাদাবানল ফেলে শেষে গ্রাসী অরণ্য পরিবেশ। এক গিরি হতে দুই স্রোত পারা, দুইটি শীর্ণ বিদ্বেষ ধারা। সরীসৃপ গতি মিলিল তাহারা নিষ্ঠুর অভিমানে। দেখিতে দেখিতে হইল উপনীত ভারতের যত ক্ষত্র শোনিত। ত্রাসিত ধরণী করিল ধ্বনিত প্রলয় বন্যা গানে। দেখিতে দেখিতে ডুবে গেল কুল, আত্মপর হয়ে গেল ভুল। গৃহবন্ধন করি নির্মূল ছুটিল রক্তধারা। ফেনায়ে উঠিল মরণাম্বুধি, বিশ্ব রহিল নিঃশ্বাস রুধি। কাঁপিল গগন শত আঁখি মুদি, নিবায়ে সূর্য তারা। সমর বন্যা যবে অবসান, সোনার ভারত বিপুল শ্মশান। রাজগৃহ যত ভূতল শয়ান, পড়ে আছে ঠাঁই ঠাঁই। ভীষণ শান্তি রক্ত নয়নে বসিয়া শোনিত পঙ্ক শয়নে। চাহি ধরা পানে আনত বয়নে, মুখেতে বচন নাই। বহুদিন পরে ঘুচিয়াছে খেদ, মরণে মিটেছে সব বিচ্ছেদ। সমাধা যজ্ঞ মহা নরমেধ, বিদ্বেষ হুতাশনে। সকল কামনা করিয়া পূর্ণ, সকল দম্ভ করিয়া চূর্ণ। পাঁচ ভাই গিয়া বসিলা শূন্য স্বর্ণ সিংহাসনে। স্তব্ধ প্রাসাদ বিষাদ আধার, শ্মশান হইতে আসে হাহাকার। রাজপুরবধূ যত অনাথার, মর্মবিদার রব। জয় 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 পাণ্ডুতনয়, সারি সারি দাড়ি দাঁড়াইয়া কয়। পরিহাস বলে আজি মনে হয়, মিছে মনে হয় সব। কালি যে ভারত সারা দিন ধরি, অট্ট গরজে অম্বর ভরি। রাজার রক্তে খেলেছিল হরি, ছাড়ি কুল ভয় লাজে। পরদিনে চিতাভস্ম মাখিয়া, সন্ন্যাসী বেশে অঙ্গ ঢাকিয়া। বসিয়া একাকিনী শোকার্ত হিয়া, শূন্য শ্মশান মাঝে। কুরু পাণ্ডব মুছে গেছে সব, সে রণরঙ্গ হয়েছে নীরব। সে চিতা বহ্নি অতি ভৈরব, ভস্ম নাহি তার। যে ভূমি লইয়া এত হানাহানি, সে আজি কাহার তাহাও না জানি। কোথা ছিল রাজা, কোথা রাজধানী, চিহ্ন নাহি আর। তবু কোথা হতে আসিছে সে স্বর, যেন সে অমর সমর সাগর। গ্রহণ করেছে নব কলিবর একটি বিরাট গানে। বিজয়ের শেষে সে মহাপ্রয়াণ, সফল আশার বিষাদ মহান। উদাস শান্তি করিতেছে দান চিরমানবের প্রাণে। হায়
এ ধরায় কত অনন্ত, বরষে বরষে শীত বসন্ত, সুখে দুঃখে ভরি দিক দিগন্ত, হাসিয়া গিয়াছে ভাসি। এমনি বরষ আজিকার মতো, কত দিন কত হয়ে গেছে গত, নবমেঘ ভারে গগন আনত, ফেলেছে অশ্রুরাশি। যুগে যুগে লোক গিয়েছে এসেছে, দুঃখীরা কেঁদেছে, সুখীরা হেসেছে, প্রেমিক যে জন ভালো সে বেসেছে, আজই আমাদেরই মতো। তারা গেছে, শুধু তাহাদের গান দুহাতে ছড়ায় করে গেছে দান। দেশে দেশে তার নাহি পরিমাণ, ভেসে ভেসে যায় কত। শ্যামলা বিপুলা এ ধরার পানে, চেয়ে দেখি আমি মুগ্ধ নয়নে, সমস্ত প্রাণী কেন যে কে জানে ভরে আসে আঁখি জল। বহু মানবের প্রেম দিয়ে ঢাকা, বহু দিবসের সুখে দুঃখে আঁকা, লক্ষ যুগের সঙ্গীতে মাখা সুন্দর ধরাতল। এ ধরার মাঝে তুলিয়া নিনাদ, চাহিনে করিতে বাদ প্রতিবাদ। যে কদিন আছি মানুষের সাধ, মিটাবো আপন মনে। যার যাহা আছে তার থাক তাই, কারো অধিকারে যেতে নাহি চাই। শান্তিতে যদি থাকিবারে পাই একটি নিভৃত কোণে, শুধু বাঁশিখানি হাতে দাও তুলি, বাজাই বসিয়া প্রাণ মন খুলি। পুষ্পের মতো সঙ্গীতগুলি ফুটাই আকাশ ভালে, অন্তর হতে আহুরি বচন, আনন্দ লোক করি বিরাচন। গীতরস ধারা করি সিঞ্চন, সংসার ধুলি জালে। অতি দুর্গম সৃষ্টি শিখরে, অসীম কালের মহাকন্দারে, সতত বিশ্ব নির্ঝর ঝরে ঝর ঝর সঙ্গীতে। শরতরঙ্গ যত গ্রহ তারা, ছুটিছে শূন্যে উদ্দেশ হারা। সেথা হতে টানি লবগীত ধারা, ছোট এই বাঁশরিতে। ধরণীর শ্যাম করপুটখানি, ভরি দিব আমি সেই গীতানি। বাতাসে মিশায়ে দিব এক বাণী, মধুর অর্থ ভরা। নবীন আষাঢ়ে রুচি নব মায়া, একে দিয়ে যাব ঘনতর ছায়া। করে দিয়ে যাব বসন্ত কায়া, বাসন্তী বাস পড়া। ধরণীর তলে গগনের গায়, সাগরের জলে অরণ্য ছায়। আর একটুখানি নবীন আভায় রঙিন করিয়া দিব। সংসার মাঝে কয়েকটি সুর, রেখে দিয়ে যাব করিয়া মধুর। দুই একটি কাঁটা করি দিব দূর, তারপরে ছুটি নিব। সুখ হাসি আরো হবে উজ্জ্বল, সুন্দর হবে নয়নের জল। স্নেহ সুধা মাখা বাস গৃহতল, আরো আপনার হবে। প্রেয়সী নারীর নয়ন অধরে, আর একটু মধু দিয়ে যাব ভরে। আর একটু স্নেহ শিশু মুখ পরে, শিশিরের মতো রবে। না পারে বোঝাতে, আপনি না বুঝে, মানুষ ফিরিছে কথা খুঁজে খুঁজে। কোকিল যেমন পঞ্চমে কুজে, মাগিছে তেমনি সুর। কিছু ঘুচাইব সেই ব্যাকুলতা, কিছু মিটাইব প্রকাশের ব্যথা। বিদায়ের আগে দু চারিটি কথা, রেখে যাব সুমধুর। থাকো হৃদয়সনে জননী ভারতী, তোমারই চরণে প্রাণের আরতি। চাহি না, চাহিতে আর কারো প্রতি, রাখি না কাহারো আশা। কত সুখ ছিল হয়ে গেছে দুঃখ, কত বান্ধব হয়েছে বিমুখ। ম্লান হয়ে গেছে কত উৎসুক, উন্মুখ ভালোবাসা। শুধু চরণ হৃদয়ে বিরাজে, শুধু ওই বিনা চিরদিন বাজে। স্নেহ সুরে ডাকে অন্তর মাঝে, আয় রে বৎস আয়। ফেলে রেখে আয় হাসি ক্রন্দন, ছিঁড়ে আয় যত মিছে বন্ধন। হেথা ছায়া আছে চিরনন্দন, চির বসন্ত বায়।
সেই ভালো। মাগো, যাক যাহা যায়, জন্মের মতো বরিনু তোমায়, কমলগন্ধ কোমল দুপায়, বার বার নম নম। এত বলি কবি থামাইল গান, বসিয়া রহিল মুগ্ধ নয়ান, বাজিতে লাগিল হৃদয়ে পরাণ, বীণা ঝঙ্কারে সম। পুলকিত রাজা, আখি ছল ছল, আসন ছাড়িয়া নামিল ভূতল, দুবাহু বাড়ায়ে পরাণ উতল, কবির লইলা বুকে। কহিলা, ধন্য কবি গো, ধন্য, আনন্দে মন সমাচ্ছন্ন, তোমারে কি আমি কহিব অন্য। চিরদিন থাকো সুখে, ভাবিয়া না পাই কি দিব তোমারে, পরিপরিতোষ কোন উপহারে, যাহা কিছু আছে রাজ ভাণ্ডারে, সব দিতে পারি আনি। প্রেমোচ্ছ্বসিত আনন্দ জলে ভরি দুনয়ন কবিতারে বলে, কণ্ঠ হইতে দেহ মোর গলে ওই ফুলমালা খানি। মালা বাঁধি কেশে কবি যায় পথে, কেহ শিবিকায় কেহ যায় রথে, নানা দিকে লোক যায় নানা মতে, কাজের অন্বেষণে। কবি নিজ মনে ফিরিছে লুব্ধ, যেন সে তাহার নয়ন মুগ্ধ, কল্পধেনুর অমৃত দুগ্ধ দহন করিছে মনে। কবির রমণী বাঁধি কেশপাশ, সন্ধ্যার মতো পরি রাঙা বাস, বসি একাকিনী বাতায়ন পাশ, সুখহাস মুখে ফুটে। কপতের দল চারিদিকে ঘিরে, নাচিয়া ডাকিয়া বেড়াইছে ঘিরে, জবের কণিকা তুলিয়া সে ধীরে দিতেছে চঞ্চুপুটে। অঙ্গুলি তার চলিছে যেমন, কত কি যে কথা ভাবিতেছে মন, হেনকালে পথে ফেলিয়া নয়ন, সাহসা কবিরে হেরি, বাহুখানি নারী মৃদু ঝিনি ঝিনি, বাজাইয়া দিল কর কিঙ্কিনি, হাসি জাল খানি অতুল হাসিনি, ফেলিলা কবিরে ঘেরি। কবির চিত্ত উঠে উল্লাসী, অতি সত্বর সম্মুখে আসি, কহে কৌতুকে মৃদু মৃদু হাসি, দেখো কি এনেছি বালা। নানা লোকে নানা পেয়েছে রতন, আমি আনিয়াছি করিয়া যতন, তোমার কণ্ঠে দেবার মতন রাজকণ্ঠের মালা। এত বলি মালা শির হতে খুলি, প্রিয়ার গলার দিতে গেল তুলি, কবি নারীর রোষে কর দিল ঠেলি, ফিরায় রহিল মুখ। মিছে ছল করি মুখে করে রাগ, মনে মনে তার জাগিছে সোহাগ, গরবে ভরিয়া উঠে অনুরাগ, হৃদয়ে উথলে সুখ। কবি ভাবে, বিধি অপ্রসন্ন, বিপদ আজিকে হেরি আসন্ন, বসি থাকে মুখ করি বিষণ্ণ, শূন্যে নয়ন মেলি। কবির লালনা আধখানি বেঁকে, চোরা কটাক্ষে চাহে থেকে থেকে, পতির মুখের ভাবখানা দেখে, মুখের বসন ফেলি, উচ্চ কণ্ঠে উঠিল হাসিয়া, তুচ্ছ ছলনা গেল সে ভাসিয়া, চকিতে সরিয়া নিকটে আসিয়া পড়িল তাহার বুকে। সেথায় লুকায়ে হাসিয়া কাঁদিয়া, কবির কণ্ঠ বাহুতে বাঁধিয়া, শতবার করি আপনি সাধিয়া, চুম্বিল তার মুখে। বিস্মিত কবি বিহবল প্রায়, আনন্দে কথা খুঁজিয়া না পায়, মালাখানি লয়ে আপন গলায়, আদরে পড়িলা সতী। ভক্তি আবেগে কবি ভাবে মনে, চেয়ে সেই প্রেম পূর্ণ বাদনে, বাঁধা পল এক মাল্য বাঁধনে, লক্ষ্মী সরস্বতী।